হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি আজকে তোমাদের দেখাবো রাধিকা জুয়েলারি অ্যান্ড গোল্ড কভারিংয়ের ম্যানুফ্যাকচারের কিছু মেশিন। ফুল স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থেকো। এটা হলো ভাটি। এখানে ভ্যাক্স গলানো হয় অ্যান্ড ডিজাইনের ছাঁচ তোলা হয়। আর এটা হলো ভ্যাকুয়াম মেশিন। এখানে প্লাস্টার দেওয়া হয় আর কাস্টিং করা হয়। এগুলি গ্লাসের মাধ্যমে ভ্যাক্সের ঝাড়গুলিকে ভিতরে ঢুকিয়ে প্লাস্টার দেওয়া হয়। এটা মিল্টিং, এখানে মেটেল গলানো হয়। এই দেখো, দেখতে পাচ্ছ, এখানে এখন মেটেল গলানো হচ্ছে। আর লাস্টে তোমাদের দেখাচ্ছি অটো কাট বা ভ্যাক্স তোলার মেশিন। তোমরা দেখতে পাচ্ছ তো? আরও অনেক মেশিন আছে যেগুলো আবার অন্য দিন দেখাবো, আর কিভাবে কাজ করতে হয় সেটাও তোমাদেরকে দেখাবো।